কি খাবো করতে করতে আমার চোখের সামনে শুধু আলুই পড়লো। তো কি আর করার, এখন আলুগুলোকে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে কেটে নিলাম। এখন একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে তেলের মধ্যে ভেজে নিব। জানি না এটা কোন ধরনের ফ্রেঞ্চ ফ্রাই, যাই হোক এমনি খেতে অনেক মজাই। তারপরে তেল গরম হয়ে গেলে সেখানে আমি সবগুলো দিয়ে দিব। অল্প অল্প করে প্রথমে দিচ্ছিলাম, পরে দেখি দেরি হয়ে যাচ্ছে, পরে সবগুলো একসাথে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে লাল লাল করে ভাজা ভাজা করে নিব। তবে এটা খেতে ভালোই লাগে মশলার কারণে, এমনিতে তো সাদাও করা যায়। তো আজকে আমি ভাবলাম একটু মশলা দিয়ে করি, তো মজাই হয়েছিল।